জানাই। আর তো আমাদের মাথার সবার উপরে আছেন স্বয়ং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তাকে নিয়ে আমাদের পথ চলা, আমাদের ঘুম ভাঙা থেকে শুরু করে ঘুমোতে যাওয়া পর্যন্ত আমি দেখেছি প্রতিটা পদক্ষেপে রবীন্দ্রনাথ আমাদের সঙ্গে আছে। তো তার চরণে আমাদের সবার পক্ষ থেকে, আমার যন্ত্রসঙ্গীত দাদা ভাইদের পক্ষ থেকে আমি তার চরণে শতকোটি প্রণাম জানাই এবং আশীর্বাদ প্রার্থনা করি আপনাদের। যারা না থাকলে আজকে আমরা এই যে মঞ্চে বসে আছি আমাদের কোনো গুরুত্বই থাকতো না। তো চলুন আসি, ভুল ত্রুটি নিয়ে আমাদের 7 বছর গীতিনাট্য আমরা শুরু করি। শুরু করছি আজকের মূল আদর্শ 7 বছর পরিচালনা শ্রীমতী মিতালি চ্যাটার্জি আর সূত্রধর অনন্ত রায় চৌধুরী, রাজা নীলাঞ্জন, কমলিকা সম্পাদক পাচ্ছি না, ইন্দ্র ও মধ্যরাজ মৃগাঙ্ক মৌলিমণ্ডল, সঙ্গীতে রাজা নীলাঞ্জন, কমলিকা মিতালি চট্টোপাধ্যায়, সখা ও সখীগণ মৃগাঙ্ক মৌলিমণ্ডল, মেন্টু রায়, রাকেশ ঘোষ, শোভন হালদার, সৌরভ চৌধুরী, প্রহর বৈদ্য, স্বপ্না মণ্ডল, সোনালী দত্ত সাহা, শম্পা দত্ত, চন্দ্রনা রায়, করবী দাস, বোলা বিশ্বাস, অর্পিতা সরকার, মলিনা বিশ্বাস, শম্পা রায় দাস, রূপা সেন। যন্ত্রসঙ্গীতে কিবোর্ড তমাল সরকার, সেতার শ্রী পার্থ পাল, তবলা শ্রী দ্বিজেন সাহা, পারকাশন শ্রী সমীর তালুকদার। একটু সাবধান যাচ্ছে না। শুরু করছি আজকের মূল আকর্ষণ গীতিনাট্য 7 বছর। সেখানে দুঃখ পাবে, দুঃখ দেবে।
পাতর অপরাধের ক্ষয়। স্খলিত ছন্দ সুরসভার অভিশাপে গন্ধর্বের দেহশ্রী হল বিকৃত। অরুণেশ্বর নামে তার জন্ম হল গান্ধার রাজনীতি। মধুশ্র জন্ম নিল মদ্র রাজকুলে, নাম নিল কমলিকা। সর্বলোক থেকে যে আত্মবিস্মৃত বিরহ বেদনা সঙ্গে এনেছে অরুণেশ্বর, যৌবনে তার দাম উঠল প্রবল হয়ে। জাগরণে যাইবে ভালোরি পাখি হতে নীলহরি নীলহরি ভোরে ভোরে জাগরণে যাইবে ভালোরি যার লাগি ফিরে একা কেমন করে কমলিকার ছবি এসে পড়ল গান্ধারে রাজ অন্তঃপুরে। মনে হলো যা হারিয়েছিল এই জন্মের আড়ালে, তাই যেন ফিরে ধরা দিল অপরূপ স্বপ্নরূপে। ছবিখানি দিনের চিন্তা, রাতের স্বপ্নের পরে আপন ভূমিকা রচনা করলে। তুমি কি কেবল ছবি, শুধু পদে লেখা, ওই যে
ওই জাতির রাত্রি আলো ভাবে চলিয়াছে আধারের যাত্রী তুমি কি তাদের মতো হারি ছবি তুমি শুধু ছবি তুমি কেবল ছবি নয়ন সমুখী তুমি না নয়নের মাঝখানে নিয়েছো যে আজিতা শ্যামল শ্যামল তুমি নীলিমায় আমার তোমাকে পেয়েছে তার অন্তরে রবি নাহি জানি কেহ নাহি জানি তব সুর বাজি মোর গানে কবি অন্তরে তুমি কবি ছবি ছবি শুধু ছবি তুমি কি কেবলই ছবি রাজেন্দ্র চিঠি চিত্ররূপের উদ্দেশ্যে লিখলেন কখন চিঠি পৌঁছল রাজকন্যার হাতে অজানার আহ্বানে তার মন তলা সখীদের নিয়ে বার বার করে পড়লে সেই চিঠি Thank you.
চৈত্র পূর্ণিমার পূর্ণতিথিতে শুভ লগ্ন। সেই বিবাহ রাত্রে দূরে এক আলোসে রাতের বুকের মধ্যে রক্ত ঢেউ খেলে উঠল। কেবলই তার মনে হতে লাগলো লোকান্তরে কার সঙ্গে এরকমই জ্যোৎস্না রাত্রে সে যেন এক দোলায় দুলেছিল। ভুলে যাওয়ার গভীরে তার ভিতর থেকে পড়েছে মনে একটা পদ, তার মনে গুঞ্জরিয়া উঠছে, ভুলো না, ভুলো না, ভুলো না। ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিল মনে, ফুলো ডোরে বাঁধা ঝোলো না। সেদিন দুজনে দুলেছিল মনে, ফুলো ডোরে বাঁধা ঝোলো না। সেই স্মৃতিগুলো বহু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে। ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে
বজ্রের পৃষ্ঠে রত্নাসনে রাজার প্রতিনিধি হয়ে এল অন্বেষণ পক্ষ বিহারিণী বীণা। রাজার অস্ফুট আহ্বান সঙ্গে করে সখীরা দুরদৃষ্ট আহ্বান গান গাইবে। রাজকুমারীর মান বদল হল। সখীরা এই বিনা সৌন্দর্যে উৎসর্গ করে গাইলেন। Oh
সুন্দরী প্রণাম করে বললেন, রাজপথের প্রতি গৃহে দীপ জ্বলে না, ঘর ঘরে অন্ধকার। সেই ঘরে প্রতি রাত্রে স্বামীর কাছে বধূ সমাগম। কমলিকা বলে, প্রভু, তোমাকে দেখবার জন্যে আমার দিন, আমার রাজ্যের সুখ, আমাকে দেখা দাও। Bahir
তারপরে নইলে ভুল হবে, ছন্দ যাবে ভেঙে। কোথাও বাইরে দূরে যায় রে ওরে, হায় রে হায়, হায় রে হায়। তোমার চপল আঁখি ঘুরির পাখি বনে পালায়, হায় রে হায়, বাইরে দূরে যায় রে ওরে, হায় রে হায়, হায় রে হায়। ও গো হৃদয়ে যাবে মোহর রবে, বাজবে বাঁশি, তখন আপনি সেধে ফিরবে কেঁদে পড়বে ফাঁসি। ও গো হৃদয়ে যাবে মোহর রবে, বাজবে বাঁশি, তখন আপনি সেধে ফিরবে কেঁদে পড়বে ফাঁসি। তখন খুঁজবে তারা ঘুরিয়া মোরা পৃথার কোথায়। আজি সে আঁখি বনের পাখি উড়ে পালায়, বাইরে দূরে, বাইরে দূরে যায় রে ওরে, হায় রে হায়, হায় রে হায়। অন্ধকারে বীণা বাজছে। একদিন রাত্রে তীব্র প্রভাব, সন্তারা পূর্ব গগনে কমলা তার সুগন্ধি এলো চুলে দিয়ে রাজার দুয়ে পাঠিয়ে বললেন, আদেশ করো, আজ উষার প্রথম আলোকে তোমাকে প্রথম দেখব, নইলে আমি বিদায় নিয়ে যাই। রেখে যাই আমার কান্না এই অন্ধকারে দেবকে, যতক্ষণ না আমাকে ঘিরে ডেকে আনো তোমার আলোর সভায়। তোমার দাওয়ারে আমি ডাক দিই অন্ধকারে, আরে আমি তোমার দাওয়ারে আমি পাগল ধরে প্রেম না দেখার নিবিড় মিলনকে নষ্ট করো না, এই দিনও দেবে। এখনো তুমি অন্য মনে আছো, শুধু বৃষ্টির সময় তাই এলো না। আনমোনা আনমোনা তোমার কাছে আমার বাড়ি বাল্যকালে। আনমোনা আনমোনা আনমোনা, বান্দায় আমার ব্যর্থ হবে, সত্য আমার বুঝবে কবে, তোমার ওপর জানবো না।
সুরের সান্ত্বনা আনবো না, আনবো না। প্রিয় প্রসাদ থেকে আমার দুই চক্ষু চিরদিনই কি থাকবে বঞ্চিত? অন্ধতার চেয়ে কি যে বড় অভিশাপ। অভিমানী বয়সী কমলিকা মুখ ফেরালে। কাল চৈত্র সংক্রান্তি, নাম কিশোরের বনে দেখিতে সভাদের সঙ্গে আমার নৃত্যের দিন। প্রাসাদ শিখর থেকে দেখেছি, চিনব কি করে? যেমন খুশি কল্পনা করে নিও, সেই কল্পনাই হবে সত্য। চৈত্র সংক্রান্তি রাতে আবার মিলন। মনীষী বললেন, দেখলেন রাজ, যেন চন্দ্রলোকের শুক্লপক্ষে লেগেছে তুফান। কেবল একজন মুসলিম কেন রসভঙ্গ করলে? ও যেন রাহুর অনুচর। কি গুণে ও পেল প্রবেশের অধিকার? রাজা স্তব্ধ হয়ে রইল। তারপর বলল, অসুন্দরের পরম বেদনায় সুন্দরের আওনা। যাকে দয়া করলে যেটা তোমার হৃদয় ধরে, তাকে ঘৃণা করে পাথর করলে মনকে। রসবিকৃতি পীড়া সইতে পারেনি। মনীষী উঠে পড়ল আসন থেকে। রাজার হাত ধরে বললেন, একদিন সইতে পারবে আপনারই আন্তরিক দশের দাক্ষিণ্যে। রাজা গাইলেন, বাহিরে ভুল থাকবে যখন
আচ্ছা, কথা তোমার রাখবো, কিন্তু তাতে ইচ্ছা তোমার পূরণ হবে না। চতুর্থ আলো আবরণ কেন বুঝে দেখা হলো তবে উঠল যুগলের সংসার। কি অন্যায়, কি অন্যায়, কি নিষ্ঠুর বঞ্চনা, কি অন্যায়। বলতে বলতে কমলিকার ঘর থেকে দ্রুত পালিয়ে গেল। তাকে ডাক দিল রাজার জগৎ থেকে। না, যেও না, যেও না গো। মিলন পিয়াসী মোরা, কথা রাখো, কথা রাখো না, যেও না, যেও না গেল বহু দূরে বনের মধ্যে মেঘের জন্যে যে নির্জন রাজগৃহ আছে সেইখানে কুয়াশায় সত্যার মতো লজ্জায় সে আচ্ছন্ন। রাত্রি যখন দুর্লভন আলোর ঘুমে সে শুনতে পারে এক বিরাট বলে আত্মদানে। যখন সে কাছে এলো তখন ছিল গ্রীষ্ম সন্ধ্যা। যখন চাঁদ উঠল তখন তার মালাখানি রইল, সে রইল না।
কেউ রাজা কোন বোতাসে বিরহ তার বিরহ জানিয়ে তোলে। রাজবংশী বিছানায় উঠে বসে, শস্ত্র তার বিরোধী, ত্রস্ত তার বক্ষ। বিনার উজ্জ্বল আকাশে বেড়ে দেয় অন্তহীন অভিসারের পথ। রাগিনী বিছানো সেই শূন্য পথে বেরিয়ে পড়ে তার বোন। তার দিকে দেখার আগে যাকে চিনেছিল, দেখার পরে যাকে ভুলেছিল, তার দিকে মহিষী সমস্ত দিক কম্পিত। কৃষ্ণপক্ষ চাঁদ ডুবেছে অমাবস্যার তলায়। আধারের হাত গভীর রাজবংশী বলে, যাব আজ, আর ভয় করিনি আমার দৃষ্টিকে। পথের সকাল পাতা বাড়ি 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 নিয়ে গেছে অশোক তলায়। সেখানে বিনা বাজছে। মোর বিনা ওঠে কোন সুরে বাজে, কোন নবচঞ্চল ছন্দে। মোর বিনা ওঠে কোন সুরে বাজে, কোন বন্দর কম্পিত বাজে। নিখিলে হৃদয় স্পন্দে, মোর বিনা ওঠে কোন সুরে বাজে, কোন নবচঞ্চল ছন্দে। মোর বিনা ওঠে কোন সুরে বাজে। আসে কোন তরুণ আশান্বিত, উড়ে বসনাল ঝলকান্ত। আলোকের নীতে বদান্ত, মুখরিত লাগিল আনন্দে। মোর বিনা ওঠে কোন সুরে বাজে, কোন নবচঞ্চল ছন্দে। মোর বিনা ওঠে কোন সুরে বাজে। অম্বর প্রাঙ্গণ মাঝে, ঈশ্বর মন্দির গুঞ্জে। অস্ত শীতলে বাজে, তরকারি পল্লব কুঞ্জে। অম্বর প্রাঙ্গণ মাঝে, ঈশ্বর মন্দির গুঞ্জে। অস্ত শীতলে বাজে, তরকারি পল্লব কুঞ্জে। কার বল পরশন আশা, তৃণে তৃণে উর্বিল ভাষা। কার বল পরশন আশা, তৃণে তৃণে উর্বিল ভাষা। সুমিরন বন্ধন থালা, দুর্বল মন বলগন্ধে। মোর বিনা ওঠে কোন সুরে বাজে, কোন নবচঞ্চল ছন্দে। মোর বিনা ওঠে কোন সুরে বাজে। বিনা থামল, মহিষী থমকে দাঁড়ালো। রাজা বললেন, ভয় করো না প্রিয়, ভয় করো না। কলস্বর জল ঝরা মেঘে দূর দূর ধরুন মতো। কিছু ভয় নেই আমার, জয় হলো তোমার। এই বলে মহিষী আঁচলের আড়াল থেকে প্রদীপ বের করলে, ধীরে ধীরে তুলে ধরলে রাজার
কণ্ঠ দিয়ে কথা বেরোতে চায় না, পরে পরে না চোখে বলে উঠল, প্রভু আমার, প্রিয় আমার, এ কি সুন্দর